আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে ঢাকাতে বৃষ্টি হচ্ছে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, ইভেন আকাশটাও দেখতে অনেক সুন্দর। আমি আকাশ দেখতে ভালোবাসি, ইভেন পিকচার উঠাতে ভালোবাসি। সামটাইম আমি এই কাজটা করে থাকি যখন আমি ফ্রি থাকি। সো দ্যাট এখন একটু ভিডিও করলাম, দেখা যাক কী হয়। কাছ থেকে দেখানোর ট্রাই করছি। এটা হলো আজকের ঢাকার আকাশ। অনেক পাখি ওড়াউড়ি করছে, দেখতে ভালো লাগছে। একটু পরেই ইয়ার যাবে, দেখা যাবে। ঢাকা শহর বড় আজব শহর। থ্যাংক ইউ।